हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल। आशा करी तुम्हारा सबाई खूब भलो आछो और आमिओ खूब भलो आछि। आमार नतुन और एक भिडियोते तुम्हारे जानाई अनेक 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 स्वागत और आमार तरफ थेके जानाई अनेक भलोबासा। आशा करी तुम्हराओ ए भिडियोटाके अनेक भलोबासार साथे देखबे ओ एनजॉय करबे। तो चलो सकाल सकाल आमि आमार भिडियोटा स्टार्ट करछि। तो एखन टाइम हो गेछे सकाल 8:30 और सकाल 8:30 थेके आमि तोमादेर सामने चले एसेछि आमार भिडियो निये। तो आज के मंगलवार हमें एक कदिन भिडियो करी से ही बनार भिडियो तुम्हारे दिए तो बाड़ पूर्व दिखे अंशा कम जले डूबे गेटा तुम्हारा देखिए तो पश्चिम दिक्कत अंशा तुम्हें देखो पड़े क्यों हमें देखिए उठते पर तो देखिए उठते पर बोलते हमें भिडियो बनानों आ कि टाइम पाई खूब व्यस्त छो तो आज के आर हमें भिडियो सकाल सकाल स्टार्ट कर। तो तुम्हारा सबाई केमन आछो जेटा अवश्य किन्तु कमेंट करे जानाबे और आमार भिडियो तुम्हारे केमन लागजे सेटाओ आमाके किन्तु कमेंट करे जानाबे। तुम्हारे कमेंट पढ़ते आमी खूब भालोबासी और तुम्हारे प्रत्येक कमेंटे रिप्लाई किन्तु आमी दी ताते जे जेमन ही कमेंट करो ना केन आमी देखछि इतिमध्ये आमार एई चैनलेर मध्ये दु एकटा नेगेटिव कमेंट आसछे तो ताते आमी किछु मने करि ना। तो হয়তো তার খারাপ লাগছে সেজন্য আমাকে এরকম কমেন্ট করেছে তো ইটস ওকে আমার কোনো ব্যাপার নেই দাদি। তো ভালো কমেন্টই করো আর খারাপ কমেন্টই করো তো কমেন্ট অন্তত পক্ষে করো কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে বিশাল একটা ব্যাপার। কেননা আমি কমেন্ট যত পাবো তত আমার ভিডিও বানানোর এনার্জিটা বাড়বে। তো তোমরা প্লিজ কমেন্ট করা কিন্তু একদম বন্ধ করো না, কমেন্ট কিন্তু অবশ্যই করবে। তো আমি এখন সকাল সকাল আবার তো বলছি দেখছো सकाल सकाल रान्नाघरे जाबो आमार सब काजकर्म हो गेछे तो जानला दिये एकजना जाच्छे तो ताके देखछि ना। रान्ना बान्ना आमाके एबार करते हबे तो तार जन्य रान्नाघरे दिके जाबो और तोमरा तो जानोई आमार स्टूडेंटरा पढ़ते चले आसबे एकटु परेई तो ताई एखन आमि रान्नाघरे जाबो। आमार एदिके सब काजबाज हो गेछे तबे आजके एकटुखानि बाइरे जाबार कथा आछे। বাইরে যাওয়ার বলতে সেরকম কোনো ঘুরতে যাওয়ার জন্য নয়, আমার আধার কার্ডটা চেঞ্জ করতে হবে তো তার জন্য আর কি যাব। কারণ আমার আধার কার্ডটা আমার ওখানকার আছে, আমার এই শ্বশুরবাড়ির আধার কার্ড এখনো আমার করা হয়নি। তো ভোটার কার্ডটা চেঞ্জ হয়েছে বাট আধার কার্ডটা হয়নি। তো আধার কার্ডটা চেঞ্জ করার জন্য আজকে যাব। আগে একদিন গিয়েছিলাম তো সেদিন বললো হবে না তো তার জন্য হয়নি। আর কালকে যাওয়ার কথা ছিল তো কালকেও হয়নি। कल के जदिव जेते होयनी फोन करे छिलाम तो बोलो जे आसते होबे ना होबे ना तो सेजोनो कल के जायनी। तो आज के जावार कथा आछे तो देखी जदि जाय ताहले अवश्य तोमादेरके आमार साथे निये जाबो और जदि ना जाय ताहले तो आर निये जावार कोनो कथा नेई, आमि गेले तोमादेर निये जाबो। ओके तो चलो आमादेर रान्नाबान्ना कि हय आजके तो सेटा तोमादेरके देखिये दिई। आर देखो घरे फैन चलछे तो फैनेर आवाजटा होयतो तोमरा एकटु पेते पारो तो सेटार जन्य किछु मन करो ना, प्रचंड गरम आज के सकाल थेके तो तार जन्य फैन चालिए ही रेखेछि। तो रान्नाघरे जाओ जाक, रान्नाघरे गिये तोमादेर साथे आबार आमार देखा होच्छे। देखा जाक आज के कि कि रान्ना हय। तो आमि रान्नाघरे चले एसेछि तो तोमादेरके आमि देखाते पारिनि जे आमि कि कि तरकारि काटलाम आजके, कि कि रान्ना हबे आमादेर सेटा तोमादेर तखन देखाते पारिनि किन्तु आमि तोमादेरके एखन देखाबो। तो चलो देखिए दी जे आज के की रान्ना होच्छे। खुबी सिम्पल रान्ना होच्छे तो तबुओ तुम्हारे एक देखिए दी जे की रान्ना होच्छे। तो देखो एखाने होच्छे कुमड़ो शाक आलू झिंगे बेगुन दिए एक चच्चड़ी होच्छे और एखाने हबे कैमेराटा घोराई जानो तारे देखाते बेश भालो सुविधा हबे। तो देखो एखाने एइभाबे देखाते बेश सुविधा होच्छे। तो एखाने देखो होच्छे कुमड़ो शाक आलू झिंगे बेगुन दिए एक चच्चड़ी होच्छे और एखाने होच्छे आलू बेगुन झिंगे और माछेर माथा दिए एक तरकारी टाइपेर हबे बा चच्चड़ी टाइपेर जेटा तुमि बोलो एकटा हबे आर कि किछु एकटा। और एखाने होच्छे डिमेर झोल हबे और एई जे बड़ो आलूगुलो एगुलो किन्तु डिमेर झोले देया हबे ना, एगुलो ভাতের মধ্যে দেব আর কি। তো আলু সিদ্ধ করতে হবে তো দেখি কুকারেও একবারে সিটি দিয়ে নিতে পারি। তো যাই হোক এইগুলো আর কি মানে আলু মাখা খাওয়ার জন্য দেয়া হবে, কেননা আমার হাজবেন্ড আছে ও দুধ আর এই আলু মাখা না হলে ওর খেয়ে নাকি তৃপ্তি হয় না।
তো তার জন্য ওকে তো ওই দুধ আর আলু মাখা দিতেই হবে, আর সেই জন্য এইভাবে আলুগুলোকে দিয়েছি। আর এই ছোট আলুগুলো দিয়েছি, এগুলো দেবো ডিমের ঝোলে। ঠিক আছে, তো চলো রান্নাটা আমি বসাতে থাকি, তোমরা দেখতে থাকো। আমি জানি না কতটুকু তোমাদের দেখাতে পারবো, কারণ আমার স্টুডেন্টরা সব পড়তে চলে এসেছে অলরেডি, তো যতটুকু পারি ততটুকু দেখাবো। আর এখানে দেখো আমি পেঁয়াজ আর আদা রসুন সব কেটে রেখেছি। চলো আমি বসাই, তোমরা দেখতে থাকো। আর আমি ফোনটা তো আমার কোনো স্ট্যান্ড নেই, তো আমি ফোনটাকে একটা চিনির কোটো আছে, তো ওই চিনির কোটোর মধ্যে ফোনটাকে আর কি মানে পেছনে আর কি ফোনের পেছনেটাকে রেখেছি, দিয়ে ফোনটাকে রেখেছি। ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো, আমি করতে থাকি। জানি না তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছো কিনা, তো আমি চেষ্টা করছি যতটা সম্ভব দেখানো যায়। ডিমের জন্য যে আলুগুলো আমি কেটেছি, তো সেই আলুগুলো আমি প্রথমে একটু সিটি দিয়ে নেব। আমার ম্যাগনেটটা খারাপ হয়ে গেছে, তো তার জন্য দেশলাই আনতে গেছিলাম গ্যাসটা জ্বালবো বলে। জানি এইভাবে জ্বালাটা খুবই রিক্স, কিন্তু কিছু করার নেই, ম্যাগনেটটা খারাপ হয়ে গেছে। তো দেখি, আজকে তো একবার যাওয়ার কথা আছে, তোমাদের আমি আগেই বললাম, তো যদি যাই তাহলে একটা অবশ্যই ম্যাগনেট কিনে নিয়ে আসবো। আপাতত আমাকে এটা দিয়েই কাজ চালাতে হবে। কিছু করার নেই না, যখন যেরকম তখন সেরকম করতে হবে, কিন্তু এটা রিক্স আমি বুঝতে পারছি, কিন্তু আপাতত তো আজকের দিনটা করতেই হবে। তো আলুটা সিটি হোক, আমি এখানে ভাতের চালটা ধুয়ে নিই, আর ভাত বাইরে অলরেডি বসানো হয়ে গেছে। মা বাইরে থেকে ডাকছে আমাকে, যে একটা বাচ্চা এসেছে দেখবি আর কি, সেই জন্য একটু সাড়া দিলাম, আর তোমরা হয়তো কথাটা শুনতেও পেলে। ঠিক আছে, তো আমার চালটা নেওয়া হয়ে গেছে, আর আজকে আবার আগের দিনের মতন বাইরে উনুনে ভাত বসানো হয়েছে, কেননা গ্যাস আছে কিন্তু অনেকগুলো কাঠ আছে, তো সেগুলোকে তো পোড়াতে হবে, না হলে বর্ষাকালে, আমি আগেই বলেছি বর্ষাকালে অনেক নোংরা হয়ে যায় চারিদিকে, তো তার জন্য কাঠগুলো যত পরিষ্কার করে দেওয়া যায় পুড়িয়ে পরিষ্কার হয়ে যাবে, তাহলে ব্যাপারটা ভালো হবে, মানে নোংরাটা হবে না আর কি। তো তার জন্য আজকে আবার বাইরে উনুনে ভাত বসানো হয়েছে, অলরেডি আমি বসিয়ে দিয়েছি, এবার শুধু চালটা গিয়ে ধুয়ে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো আমি চালটা ধুয়ে নিই। এখানে কলের ব্যবস্থা নেই, মানে হয়নি এখনো, তার জন্য এই বালতিটার মধ্যে আর কি দাদা জল করে রেখে দেয়, আর সেটা থেকেই আমি কাজে লাগাই, কারণ বারবার অত দূর কল থেকে জল আনতে যাওয়া, তারপরে সেখান থেকে নিয়ে এসে পড়া, ওটা খুব চাপ হয়ে যায়, তো তাহলে তোমাদেরও দেখতে অসুবিধা হবে। আমি একবার এখানে আবার লাফিয়ে ওখানে চলে যাবো, আবার আসবো। দিয়েছি ওখানে,
তো আমার চাল ধোয়া হয়ে গেছে, এবার আমি যাব গিয়ে চালটা দিয়ে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের সাথে আবার একটুখানি পরে দেখা করছি, কারণ বাইরে যাব তো আমি চালটা দিতে, আর ফোনটাকে এখানে সেট করে রেখে দিয়েছি। তো আমি চালটা দিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। তো আমি ভাতে চাল দিয়ে চলে এসেছি, আর এখানে দেখো আমার সিটি অলরেডি পড়তে শুরু করে দিয়েছে। তো আমি দুটো সিটি দেবো, বেশি দেবো না, তো তারপরে শাকটা একটুখানি সিটি দিয়ে নেবো। তো আমার যা যা করার আছে আমি সব করে নিই, আর আমার স্টুডেন্টরাও পড়তে চলে এসেছে, তো তাই আমি আর বেশিক্ষণ এখানে থাকতে পারবো না। তো আমি তাড়াতাড়ি সব আমার কাজগুলো সেরে নিই, তো তোমাদের সাথে আমি দেখা করছি আবার পরে, ঠিক আছে? তো তোমরা আমার ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে আমি দেখা করছি আবার পরে। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আমি সেই সকালে রান্নাঘর থেকে আমার ভিডিওটা স্টপ করেছিলাম, তো এখন আমি ভিডিওটা স্টার্ট করছি। তো তখন আমি রান্নাঘরের কাজ কমপ্লিট করার পরে আমার স্টুডেন্টরা সব চলে এসেছিলো, তো ওদেরকে পড়াচ্ছিলাম। তো পড়ানোর পরে আমি স্নান করে লাঞ্চ কমপ্লিট করে ভেবেছিলাম তোমাদের সামনে একবার আসবো একটু গল্প করতে, কিন্তু আমার এতটাই ঘুম পেয়ে গেছিলো যে আমি শুয়েছি তো ঘুমিয়ে গেছিলাম, তো তার জন্য সরি। আর দেখো আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম, তাও আমার স্টুডেন্টরা সব পড়তে এসেছে বলে আমি উঠলাম। আর তাছাড়া এত ফোন করছে আমাকে সবাই মিলে যে বলার কথা নয়। একবার আমার ভাই ফোন করলো, একবার আমার হাজবেন্ড ফোন করলো যে আমি যে ঘুমাই মানে ঘুমিয়ে গেছি, যে একবার ঘুমাচ্ছি সেটা আর কি বলবো, সেটা আর কি কারোর ভালো লাগলো না। তো অন্যদিন ফোন করে না, আজকেই ফোন করছে সবাই মিলে, দিয়ে আমাকে ঘুমাতে দিল না, ঘুম ভেঙে গেল আমার, কি করব। তাই উঠে পড়লাম, আর তোমাদের আমি বলেছিলাম যে আজকে আমি আধার কার্ড ঠিক করতে যাব, কিন্তু আধার কার্ড হয়নি। আজকেও ফোন করা মানে ফোন করেছিল ওখানে, তো ওখান থেকে আজকেও বলল যে আজকেও হবে না, তো সেই জন্য আমি যাইনি। যদি যেতাম তাহলে তো আমাদের অবশ্যই নিয়ে যেতাম, তো আমি যেতে পারিনি। তো এখন আমি উঠলাম, আমার ছেলে মানে স্টুডেন্টরা সব পড়তে এসেছে, তো ওদেরকে আমি একটু পড়াতে যাব, তো ওদের পড়িয়ে নিই, তারপরে সরি তো ওদের পড়িয়ে নিই, তো তারপরে আবার তোমাদের সামনে আসছি, ওকে? আর জানলার বাইরে দেখো দুটো গরু চড়ছে, তো আমি ভাবলাম যে ওরা কেন আমার ক্যামেরাতে বাজ যাবে, তো তার জন্য ওদেরকেও একটুখানি নিয়ে নিলাম। তো জানলারতে আর কি নেট লাগানো আছে, তো সেই নেটের ফাঁক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি বাইরেটা। ওই দেখো দূরে আর একটা সাদা, আর এই সামনে একটা লাল। তো চলো আমি ওদের পড়িয়ে নিয়ে গিয়ে, তো তারপরে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে একদম সন্ধ্যেবেলায় আশা করছি, ঠিক আছে? তো চলো আমরা এখন একটু বাজারের দিকে যাচ্ছি। তো দেখো আকাশটা কত সুন্দর দেখতে লাগছে আজকে, ভাবেই নি যে এত সুন্দর আকাশটার পরে আবার হঠাৎ করে বৃষ্টি চলে আসবে। তো আমি ভয়েসটা পরে দিচ্ছি, তখন আমি ভয়েস দিইনি। তো দেখো রাস্তাটা আজকে খুব একটা যে ফাঁকা এমনটাও নয়, ক্রমাগত গাড়ি আসছে, টোটোগুলো আসছিল। তো আকাশটা আমি বারবার তুলেছি, কারণ আকাশটা এত সুন্দর দেখতে লাগছিলো, মানে জাস্ট ওয়াও। তো তাই ভাবলাম তোমাদেরকেও একটুখানি দেখাই, তো তাই তোমাদেরকেও একটুখানি দেখালাম। তো আমি মা আর দাদা আমরা তিনজনা মিলে গিয়েছিলাম একটু বাজারের দিকে, আমার কিছু জিনিস কেনাকাটা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটা জিনিসও পাইনি। আর এটা হচ্ছে আমাদের বাজার। তো সন্ধ্যের দিকে বাজারটা ঠিক এরকমই ছিল, হঠাৎ করে বৃষ্টি নেমে সব কিছু পুরো নষ্ট করে দিয়েছে। আর আমরা একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, তো সেখানে থাকা অবস্থাতেই আমি চারদিকের ভিডিওটা বানিয়েছিলাম, বেশি কিছু বানাতে পারিনি, ভিডিও যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে দেখালাম। হ্যালো ফ্রেন্ডস, কি বলবো এখন, গুড নাইট বলবো, অনেক রাত হয়ে গেছে, এখন বাজছে 11:15। তো আমি তোমাদের তখন বলেছিলাম যে আমি আমার স্টুডেন্টদের পড়াতে যাচ্ছি, তারপরে এসে তোমাদের সঙ্গে দেখা করছি, কিন্তু তখন আমি তোমাদের সঙ্গে এসে দেখা করতে পারিনি, কেননা আজকে সন্ধ্যেবেলা একটু বাজারের দিকে গিয়েছিলাম, কিছু জিনিস কেনাকাটা করার ছিল, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে একটা জিনিসও পাইনি।
যে জিনিসগুলো আমার প্রয়োজন ছিল সেগুলো পাওয়া যায়নি, তো তার জন্য জিনিস নিতে পারিনি। আজকে আমার খারাপ আছে কপাল, তো তার জন্য আমি আজকে পাইনি। তোমার শুধু শুধুই যাওয়া হলো, উল্টে গেলাম তো ঠিক আছে, কিন্তু আসার সময় পুরো ভিজতে ভিজতে এসেছি, কেননা বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনও পর্যন্ত বৃষ্টি পড়ে যাচ্ছে। সেই সন্ধ্যের সময় আমরা গেছি, তো আমি বেশি ভিডিও বানাতে পারিনি। আমি গিয়েছিলাম ঠিক কথা, কিন্তু আমি বেশি বানাতে পারিনি, সামান্য দুটো একটা আমি আর কি বানিয়েছি ভিডিওটা, তো তোমাদেরকে দেখাবো। আমি দেখবে আমি সন্ধ্যেবেলা বাজারের দিকে গিয়েছিলাম, কিন্তু জিনিস পাইনি তোমাদেরকে বললাম। তো বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, তো বৃষ্টির জন্য পুরো ভিজতে ভিজতে বাড়ি এসেছি। তো আসার পরে আর ইচ্ছা করছিলো না যে আমি ভিডিওটা স্টার্ট করি, তো সেই জন্য তখন আর আমি ভিডিও স্টার্ট করতে পারিনি। তো এখন একবারে ডিনার কমপ্লিট করে মানে ড্রেস চেঞ্জ করে আমি শোয়ার জন্য মানে ঘুমানোর জন্য পুরো রেডি। তো চুল টুল আমার বাঁধা হয়ে গেছে, তো এবার আমি জাস্ট শোবো। তো শোয়ার সময় আমি ভাবলাম যে আমার ভিডিওটা তো মানে তোমাদের সঙ্গে তো আমার টাটা করা হয়নি, তো সেই জন্য আমি ভাবলাম তাহলে ভিডিওটা এখন একবার করে নিই, তো তোমাদেরকেও টাটা বলা হয়ে যাবে, আর আমার এই ভিডিওটা না হলে অনেকটা বড় হয়ে যাবে, তো ভিডিওটাকেও তো শেষ করতে হবে, তো তার জন্য আমি আবার তোমাদের সামনে চলে এলাম। কিন্তু তোমরা প্লিজ কিছু মনে করো না, আমি তোমাদের সামনে অনেকক্ষণ আসতে পারিনি, আমি বলেছিলাম আসবো কিন্তু আসতে পারিনি। তো আবার এখানে বৃষ্টি হয়েছে, সেই বন্যার জলই এখনও মানে শুকায়নি, এখনও পর্যন্ত জল আছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকে সম্ভবত খবরে দেখছিলাম যে আবার নাকি তিন দিনের জন্য নিম্নচাপ উঠছে, তো সেই জলই এখনও শুকায়নি। তো আবার যদি নিম্নচাপ হয় তাহলে অবস্থাটা কী হবে একবার ভাবতে পারছো? চিন্তা করলে বিশাল বিশাল একটা ব্যাপার লাগছে, তো তাই চিন্তা ফিন্তা করিনি, যা হয় দেখা যাবে। তো সেই সন্ধ্যের থেকে তখন কটা বাজবে, 6:30 এরকম বাজবে, তো তখন থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। তো এখন রাত 11:30 বাজছে, এক টানা বৃষ্টি পড়ে যাচ্ছে, জানি না আবার কী হবে। তো যাই হোক চলো, তোমাদের কি ডিনার কমপ্লিট হয়ে গেছে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, আর কে কী ডিনার করলে আজকে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার ডিনার বলতে আমি রাত্রে ভাতই খাই, আমি রুটি কিছু খেতে পারি না, তো সেই কারণে আমার সিম্পল ভাত। তো তোমরা কে কী খেলে সেটা অবশ্যই আমাকে জানিও, আর তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। আর আমার এই চ্যানেলটা যাতে আরও মানে গ্রো করে সেটা তো তোমাদেরকেই দেখতে হবে বলো, তোমরা যদি আমাকে হেল্প না করো তাহলে তো সেটা সম্ভব নয়। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে আছো, আমার পরিবারে যোগদান করেছো, তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর তোমরা এভাবেই আমার পাশে থাকো, আমার সাথে থাকো, তাহলেই হবে। আর যারা আমার ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছ, তারা প্লিজ এমনটা করো না, আমার ভিডিও দেখো আর তার সাথে সাথে সাবস্ক্রাইব করে অল অপশানটা ক্লিক করে রেখো। তাহলে কী হবে বলো তো, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানটা সবার প্রথম তোমাদের কাছেই পৌঁছে যাবে। তো প্লিজ ভিউ করে চলে যেও না, সাবস্ক্রাইবটা অবশ্যই করো, তাহলে পরে আমার ভিডিওগুলো তোমরা দেখতে পারবে, আর আমার পরিবারের সদস্য তোমরাও হয়ে যাবে। তো তোমরা আমার পরিবারের সদস্য হও, তোমাদের ভালোই লাগবে, আর আমি অতটাও খারাপ নয় যে আমার সাথে থাকতে তোমাদের ভালো লাগবে না। তো চলো, সবাইকে অনেক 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 থ্যাংক ইউ আমার ভিডিও দেখার জন্য, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো যারা আমার পাশে আছো তাদেরকেও অবশ্যই অনেক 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 থ্যাংক ইউ আমার তরফ থেকে। এভাবেই তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো, এই ভিডিওটা আমি আর বড় করছি না, এই ভিডিওটাকে আমি এখানেই স্টপ করছি। তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো আর আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো, ঠিক আছে? আর কমেন্ট কিন্তু অবশ্যই করবে যে কেমন হয়েছে এই ভিডিওটা, ওকে? কারণ তোমাদের কমেন্ট করতে আমি খুব ভালোবাসি, যে যেমনই কমেন্ট করো না কেন, নেগেটিভ কমেন্ট হোক বা পজিটিভ কমেন্ট হোক, যেমনই কমেন্ট হোক না কেন প্লিজ আমাকে কমেন্ট করো, আমি কমেন্ট করতে খুব ভালোবাসি। আর যে কটা কমেন্ট আমার কাছে আসে আমি কিন্তু প্রত্যেকটারই রিপ্লাই দিই, তো প্লিজ কমেন্টটা করো, ওকে? তো টাটা, গুড নাইট সবাইকে, তোমরা সবাই খুব ভালো করে ঘুমাও আর ভালো ভালো স্বপ্ন দেখো, আর সবাই সুস্থ থেকো, সেফ থেকো, টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, গুড নাইট, টাটা।